বিশেষ করে যারা মোবাইল দিয়ে ইউটিউব করেন, যাদের কাছে কম্পিউটার কিংবা ল্যাপটপ নেই, তাদের কাছে যদি জিজ্ঞেস করা হয় যে তারা তাদের ভিডিও এডিটিংয়ের জন্য কি অ্যাপসের ব্যবহার করে, তাহলে আমার মনে হয় তাদের বেশিরভাগ মানুষই কাইনমাস্টারের নাম বলবে। কারণ কাইনমাস্টার ছাড়া ভিডিও এডিটিং করা প্রায় অসম্ভব বললেই চলে। এমনকি আমি নিজেও আমার চ্যানেলের সকল ভিডিও এই কাইনমাস্টারের মধ্যে থেকে এডিট করি। আর এই ভিডিও এডিট আমি করি কিংবা আপনারা করেন, যেই করুন না কেন, সকলকে কিন্তু এই ভিডিও এডিট করার ক্ষেত্রে একটা মোটামুটি ভালোই সমস্যার সম্মুখীন হতে হয়। আর এই সমস্যাটি হলো ভিডিও এডিট করার পর একদম ভিডিওর শেষের দিকে বিশেষ করে 4 থেকে 5 সেকেন্ড ভিডিওর সাউন্ডটা স্লো হয়ে যায়, আর যার জন্য আমাদের ভিডিওর মান অনেকটা কমে আসে এবং আমাদের মনে এই বিষয়টি একটা মোটামুটি ভালোই দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। আর এই সমস্যাটি আজকে আমি আপনাদের সামনে পুরোপুরি প্রমাণ সহ সমাধান করে দেবো। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটা কথা কিন্তু আপনাদেরকে অবশ্যই বলতে হয়, সেটা হচ্ছে যারা আর এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটিকে অল করে দেবেন। তো বন্ধুরা, গোটা ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি শিবা, আর আপনারা দেখছেন নতুন টেক ইউটিউব চ্যানেল। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমি বেশি সময় না নষ্ট করে আমার মোবাইলের কাইনমাস্টার অ্যাপসটির ভিতরে চলে এসেছি। আর আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে এখানে মূলত একটি ভিডিও আছে, আর এটি 14 সেকেন্ডের একটি ভিডিও। আর এই ভিডিওটি প্রায় 10 সেকেন্ড পর থেকে সাউন্ড কমিয়ে যেতে থাকবে। তো আমি আপনাদের সামনে এখন এই ভিডিওটি চালু করে দেখাবো। বর্তমানে ইউটিউব কিন্তু অধিকাংশ মানুষের কাছে একটা বিরাট বড় কর্মসংস্থানের কেন্দ্র হয়ে উঠেছে। একাধিক সংখ্যক মানুষ ইউটিউবে এই ভেবে আসছেন যে তারা হয়তো অন্যান্য সকল ইউটিউবারদের মতো একটা খুব ভালো জায়গা দখল করে নিতে পারে। এই প্রবলেম আশা করি আপনাদের সবার সঙ্গে হয়। আমি আরও একবার আপনাদেরকে দেখিয়ে দেবো যে সাউন্ড কিভাবে কমে যাচ্ছে। অন্যান্য সকল ইউটিউবারদের মতো একটা খুব ভালো জায়গা দখল করে নিতে পারে। তো এই সমস্যাটা সমাধান করতে বেশি টাইম লাগে না, ছোট্ট একটা সেটিং। আর সেই সেটিংটি হলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সেটিংসের অপশানটি, এই সেটিংসের অপশানটিতে যাবেন, গিয়ে নিচে এই যে অপশানটি আছে অডিও ফেড আউট, এই অপশানটি আমি অফ করে দিলাম। ওপরে যে টিকের অপশানটি আছে সেটি মেরে দিলাম। এবার বন্ধুরা, এই ভিডিওটি আমি আপনাদের সামনে আরও একবার প্রথম থেকে অন করব। বর্তমানে ইউটিউব কিন্তু অধিকাংশ মানুষের কাছে একটা বিরাট বড় কর্মসংস্থানের কেন্দ্র হয়ে উঠেছে। একাধিক সংখ্যক মানুষ ইউটিউবে এই ভেবে আসছেন যে তারা হয়তো অন্যান্য সকল ইউটিউবারদের মতো একটা খুব ভালো জায়গা দখল করে নিতে পারবে। আশা করি আপনারা দেখতে পেলেন যে এই ভিডিওর শেষের দিকের অংশতে আর কিন্তু সাউন্ড কমে যাচ্ছে না, আর ইউটিউবারদের মতো একটা খুব ভালো জায়গা দখল করে নিতে পারবে। তো এই ছিল আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করার সাথে সাথে কমেন্ট করবেন। আর এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটিকে অল করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো দিন। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খুশিতে থাকবেন।